হ্যালো গাইস, তো তোমাদের সামনে আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি স্নেহা শর্ট অ্যান্ড ব্লগ এই চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি এখানে একটি কিওর স্কিনের বক্স আনবক্সিং করছি। আসলে অনেক কয়েকদিন যাবত, মানে অনেক কয়েক মাস যাবত দেখছি আমার মুখে বিভিন্ন প্রবলেম ধরা পড়ছে। তো এখন আমি কি করব, তো হঠাৎ দেখি যে ফোনে কিওর স্কিন নামে একটি অ্যাপ আছে। তো সেখানে দেখি সবাই যার নিজের প্রবলেমের জন্য, তাদের হেয়ার প্রবলেম হোক বা ফেসের কোনো প্রবলেম হোক, তো তার জন্য সবাই জিনিস অর্ডার করছে, এমনকি তারা তাদের রিভিউও দিচ্ছে যে কীরকম হয় সেই প্রোডাক্টটি। তো সব দেখার পরে আমিও ঠিক করলাম যে না, আমিও তাহলে একবার ট্রাই করেই দেখি। তারপরে আমিও এই কিওর স্কিন অ্যাপটি ডাউনলোড করে দেখলাম যে সেখানেই ডক্টররা আমাকে আমার কিছু পার্সোনাল কোশ্চেন জিজ্ঞেস করছে। তো আমি তার অ্যান্সার দিলাম ঠিকঠাকভাবে। তারপরে আমি আমার আমার একটা ফেসের ফটো নিয়ে তাদেরকে দিলাম। তারপর তারা স্ক্যান করলো, তারা নিজেরাই সব প্রবলেমের যেখানে আমার মুখে প্রবলেম রয়েছে, ডার্ক সার্কেলস হোক না কেন বা অন্য কিছু পিম্পলের কোনো প্রবলেম, তো তারা সেখানে একটি মার্ক করে আমাকে দেখাচ্ছে যে আমার এই প্রবলেম রয়েছে। তারপর আমি সেই প্রবলেমের অনুসারে আমার কী কী প্রোডাক্টের দরকার সেই ডক্টররা সেখান থেকে একদম রেডি করে সেখানে দিয়ে দিচ্ছে। তারপর আমি সেখান থেকে অর্ডার করে নিই। 1500 টাকা লেগেছিলো আমার এই জিনিসগুলি কিনতে। তো যাই হোক, আমি এখন ইউজ তো করিনি, ইউজ করে অবশ্যই তোমাদেরকে জানাবো যে আসলেই কাজ হচ্ছে কি না। আর তোমাদের যদি মুখের কোনো প্রবলেম বা চুলের কোনো প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই অ্যাপটি ডাউনলোড করো। মানে আমরা আশা করছি যে সবাই হয়তো স্যাটিসফাইড হবে এই প্রোডাক্টটি থেকে, কারণ আর সবাইকেই দেখলাম যে সবার প্রবলেমই সলভ হয়েছে। তো আশা করছি আমাদেরও হবে। তো দেখতে থাকো। আমার এখানে 4টি ক্রিম দিয়েছে। একটি হচ্ছে ফেস ওয়াশ, একটি জেল মুখ গ্লো করার জেল, আরও বা 2টা জিনিস কী দিয়েছে। যাই হোক, আমি ইউজ করার পরে দেখাবো তোমাদেরকে আমার আগের ফেস কেমন ছিল, পরবর্তীতে কোনো চেঞ্জ হয়েছে কি না। তো দেখো, এখানে দাঁড়াও খুলে দেখি এটা কি। এটা হচ্ছে জেল বোধহয়, হ্যাঁ দেখতেই পাচ্ছ, এটা আলট্রা গ্লো জেল। মুখে আমার এক্সট্রা করে এই জেলটি দিলে এক্সট্রা গ্লো আসবে। যাই হোক, তোমরা অবশ্যই কিনতে পারো। আর আমি এরপরে নেক্সট আমার আরও ভিডিও আসবে এই নিয়ে, যে আমার মুখে গ্লো কোনো দিক দিয়ে বাড়লো কি না, আমার মুখে যা প্রবলেম ছিল সেগুলি সব ঠিক হলো কি না। তো আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আমার পাশে থেকো। আর আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। কিওর স্কিনের এই অ্যাপটি সত্যি মানে খুবই অসাধারণ একটি অ্যাপ। সেই ব্যাঙ্গালোরের ডাক্তার আমাকে সাজেস্ট করেছে। তো আমার তো ভালো লেগেছে। এরপর আমি ইউজ করে তোমাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। বাই বাই।